বজ্রশীতল পাহাড়ের এক অন্ধকার গুহায় কয়েকদিন ধরে বন্দী মা তুষার চিতা ও তার 2 অসহায় ছানা। বাইরে অবিরাম তুষার ঝড় আর ভেতরে ক্ষুধার জ্বালা। ঝড় থামলে মা চিতা বুঝতে পারে সন্তানদের বাঁচাতে হলে আজ তাকে শিকারে বের হতেই হবে। অবুধ ছানাগুলোকে পরম মমতায় চাপতে চাপতে ঘুম পাড়িয়ে এক বুক উদ্বেগ নিয়ে সে পা বাড়ায় বাইরের বিপজ্জনক পৃথিবীতে। নিচে নামতেই সে এক মৃত ইয়াকের গন্ধ পায়, কিন্তু সেখানে অতপেতে ছিল যমদূতের মতো একদল হিংস্র বুনো কুকুর। শুরু হয় এক অসম স্নায়ুযুদ্ধ। মা চিতা বারবার গর্জন করে নিজের এলাকা রক্ষার চেষ্টা করলেও কুকুরদের বেষ্টনী ছোট হয়ে আসে। এক পর্যায়ে সে উপলব্ধি করে আজ তার মৃত্যু মানে গুহায় থাকা ছানাগুলোরও নিশ্চিত মৃত্যু। সন্তানদের ভবিষ্যতের কথা ভেবেই কোনো খাবার ছাড়াই রিক্ত হস্তে ফিরে আসে এই লড়াকু মা। এ যেন এক নিঃস্বার্থ মাতৃত্বের করুণ অথচ বীরত্ব গাথা।